আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা একটা হিটাচি ফ্রিজ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আপনার 473 লিটার একটা ফ্রিজ এবং এটা কিন্তু আপনার গ্লাস ডোর ফ্রিজ, ইনভার্টার, ডুয়েল ফ্যান কুলিং। ভিতরটা একটু দেখাই দর্শকদেরকে, ভিতরটা দেখেন একদম ফুল ফ্রেশ। এবং এটা মডেল নাম্বারটা একটু দেখেন, মডেল নাম্বার প্লাস ডিটেলস এখানে দেওয়া আছে। গুগলে সার্চ দিলে এটার A to Z ডিটেলস পেয়ে যাবেন। এবং এটা কিন্তু আপনার মাত্র 2.5 বছর ইউজ হয়েছে এবং এটার সাথে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেপার সহ আছে। 7.5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেপার এখনও আছে। এটা মার্কেট প্রাইস চলতেছে সামথিং 1.5 লাখ টাকা, আমরা দিচ্ছি মাত্র 60,000 টাকা এবং বাংলাদেশের 64 জেলায় থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।